হ্যাঁ কাল সাবুটে ভাই হ্যাঁ এটা মারান পানিতে এটাও তো খারাপ না হ্যাঁ জায়গাটা অনেক সুন্দর তাই না? হ্যাঁ জায়গাটা সুন্দর কি সুন্দর মুগ্ধ পরিবেশ। অনেকদিন পর আইলাম। ভালোই লাগতেছে ভাই এর কাছে অনেক ভালো লাগতেছে ফিলিংস। আসলে প্রবাস জীবনে অনেক কষ্টের মাঝেও যখন নাকি আসি বিকালবেলা এই সুন্দর পরিবেশে মনটা ভরে যায় এমনি। এই সাগরের পারে শূন্য সাগর শূন্য মন খুবই ভালো লাগে, ভাষায় প্রকাশ করা যাবে না, এত ভালো লাগে। হাই হাই গাইস, সবাই ভালো থাকবেন। কখনো যদি মন খারাপ থাকে তাহলে আসবেন নদীর পাড়ে পাথরের মাঝে একটু বসে মনটাকে হালকা কবিতা আবৃত্তি করবেন হালকা করে নেবেন, দেখবেন ভালো লাগবে। বিদেশ করতেও ভালো লাগবে। মাঝে সাঝে আসতে হয় এইসব জায়গায়, না এলে ভিতরে যে কষ্টটা থাকে অ্যাকচুয়ালি ওই কষ্টটা এমনি তো জাম হয়ে থাকে। সাগরের পাড়ে এসে এই কষ্টটা একটু ধীরে দিয়ে তারপরে চলে যাবেন, দেখবেন ভালো লাগবে। থ্যাংক ইউ ফর নাজিম ভাই।